At the time of the crisis and lockdown, one can use this time at hand to read, reflect, and involve oneself in creative and reach out activities. While pondering on Guru Rabindranath Tagore's possible response to the COVID-19 lockdown, what came to me was his humility before the Almighty, the realization of his finiteness before a loving God, as he put it in the beginning of Gitanjali, "Thou hast made me endless, such is thy pleasure. This frail vessel thou emptiest again and again, and fillest it with ever fresh life." Drawing a similarity with another spiritual writer, Cardinal Newman, "Lead, kindly light, lead thou me on. Keep thou my feet, I do not ask to see the distant scene, only one step at a time." Both spiritual writers, Rabindranath Tagore and Cardinal Newman, had an understanding of the intimate love of the divine and responded to this relationship. Our abuse of the environment that was so close to Guru Rabindranath Tagore's heart would have shattered it to smithereens. Yet, his faith that God can turn a mess as COVID-19 into a message, our testing into a testimony, and our trials into a triumph lead us on. The spread of COVID-19 and the lockdown in its aftermath have helped us dwell on how and where we stand before the Almighty, to return in our steps, care for each other and our precious environment, find meaning in life even in these challenging situations as a lockdown, and in surrender echo Guru Rabindranath Tagore's words, "Pluck this little flower and take it, delay not. I fear lest it droop and drop into the dust. It may not find a place in thy garland, but honor it with a touch of pain from thy hand. Pluck it. I fear lest the day end before I am aware, and the time of offering go by. Though its color be not deep, and its smell be faint, use this flower in thy service, and pluck it while there is time." Amen.
If thou speakest not, I will fill my heart with thy silence and bear it. I will keep still and wait like the night with starry vigil and its head bent low with patience. The morning will surely come, the darkness will vanish, and thy voice will pour down in golden streams, breaking through the sky. Then thy words will take wings and songs from every one of my birds' nests, and thy melodies will break forth in flowers in all my forest groves. Present world is engulfed in a devastating state of affairs. A dark cloud of uncertainty looms large in the distant horizon. At this juncture, we, the staff members of Loreto College, present and retired, keeping to our age-old traditions of observing Rabindra Jayanti, remembers the bard on this day, taking solace and hope in and through his literary compositions. আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ তাহারি মাঝখানে আমি পেয়েছি মোর স্থান বিষয়ে তাই জাগে আমার গান আকাশ ভরা অসীম কালে জিহিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে অসীম কালে জিহিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে নারীতে মোর রক্ত ধারা লেগেছে তার টান বিষয়ে তাই জাগে আমার গান আকাশ ভরা ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে 100 years ago, on this day, his 60th birthday, Rabindranath was at his ancestral home at Jorasanko. An ordinary birthday, as it was a grim moment for both his family and his country. The pandemic influenza, which held India at its mercy, was unsparing either for Jorasanko or for Shantiniketan. It had almost struck the poet fatally in March 1919. Then there was nationwide cry for justice for Jallianwala Bagh. On his visit to the West, which followed soon, he found Europe savagely devastated and desecrated by a man-made war and more by the pandemic flu. But he still felt peace eluded Europe. In the 2 decades that followed, what pained him most, his personal losses notwithstanding, was the devaluation of human life and human freedom in many forms, both at home or elsewhere, by those greedy for power and wealth.
Then finally, one morning, as he lay frail and weak in his bed, knowing that his own time for personal freedom was close, in that Boishak, the last one of his life, the sun lit up his bed and the blossoming green trees of his beloved Shantiniketan hung on his window frame. His cup was full with love of people far and near and of his Mother Earth. This was his eternal unfolded and his Chironutan too. I read an excerpt from the poem he composed that day. এ জীবন মধুময় মধুময় পৃথিবীর ধুলি অন্তরে নিয়েছি আমি তুলি এই মহামন্ত্রখানি চরিতার্থ জীবনের বাণী শেষ স্পর্শ নিয়ে যাব যবে আমি ধরণী বলে যাব তোমার ধুলির তিলক পড়েছি ভালে সত্যের আনন্দ রূপ এ ধুলিতে পেয়েছি মূরতি এই জেনে এ ধুলায় রাখিনু প্রণতি। নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা ভক্ত সেথায় খোলো দ্বার আজ লব তার দেখা নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা সারা দিন শুধু বাহিরে ঘুরে ঘুরে কারে চাহিরে সন্ধ্যা বেলার আরতি হয়নি আমার শেখা নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা তব জীবনের আলোতে জীবন প্রদীপ জালি হে পূজারি আজ নিভৃতে সাজাবো তোমার থালি। Prabhate, composed in July 1905. The translation is by Kitish Rai. In the morning, it rained all night long. Overnight, my little pond became a brimful lake. When I woke, I saw water everywhere, blue and deep and brinkless. It is a wonder how one night's rain made a brimful lake of my little pond. Last night the rain came and it poured without cease through the dark hours. I little knew then this miracle would happen. As I lay in my lampless room, shrouded by the Shravana night, listening to the wind moaning across the fields, I little knew this miracle would come to pass. And now, look, on the fathomless sea of my tears floats a snow-white lotus.
lonely lotus, bright and full blown and gleeful in the sun. Who can tell when the lotus bloomed in the fathomless sea of my tears? As I sit by myself and gaze at the lotus, I wonder at the blossom out of the sad heart of my night of sorrow. Out of all my heartbreaks, out of the tears that I shed through the wakeful hours, out of my sighs that the gusty wind scattered, arose this one lotus, white and chaste, out of the sad heart of my night of sorrow. মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চির তরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যত কাল তোমাদেরই মাঝখানে লোভে যেন খাই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটায়। হাসি মুখে নিও ফুল, তারপরে হয় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়।
উদ্বোধন। শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গাড়ে আজি গান, ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায়, হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে যায়, কথা না শুধায়, ফুটে আর ফুটে পলকে। তাহাদেরই গান গাড়ে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর, বাঁধিস নে স্মৃতি বাহিনী। যা আসে আসুক, যা হবার হোক, যাহা চলে যায় মুছে যাক শোক। গেয়ে ঠেয়ে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী। নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী। ফুরায় যাক দিল ফুরাতে, ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম, ফিরে যাস নে পুকুরাতে। বুঝি নাই যাহা চাহি না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, উড়িল না যাহা কে রবে জুঝিতে তারি গহ্বর পুরাতে। যখন যা পাস মিটাই নে আস, ফুরাইলে বিষ ফুরাতে। ওরে থাক থাক কাঁদনি, দুই হাত দিয়ে ছেড়ে ফেলে দেরে নিজ হাতে বাঁধা বাঁধনি। যে সহজ তোর রয়েছে সম্মুখে, আদরে তাহারে ডেকে নেড়ে বুকে। আজিকার যত যাক যাক চুকে, যত অসাধ্য সাধনী, ক্ষণিক সুখের উৎসব আজি, ওরে থাক থাক কাঁদনি। শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে। ধরণীর পরে শিথিল বাঁধন, ঝলমল প্রাণ করিস যাপন। ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিষ ফুলের অলকে। মর্মর প্রাণে ভরে ওঠ গানে, শুধু অকারণ পুলকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয়। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথিবী তোমার শাসনে। তুমি বিভীষিকা, দক্ষের বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেম, আরো কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত। নামিল আঘাত, এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয়, যখন উদ্যত ছিল তোমার রসনী। তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গনি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার তুমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও। আমি মৃত্যুর চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে। আরের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বায় আমার ভয়ে ভাঙা এই নায়ে। আমি মারের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বায় আমার ভয়ে ভাঙা এই নায়ে। আমি মারের সাগর পাড়ি দেব।
মা ভৈবানের ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলে, মা ভৈবানের ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলে, তোমার ওই পারেতে যাবে তোরি ছায়া বটের ছায়ে, আমি মারের সাগর পাড়ি দেব। বিষম ঝড়ের বায় আমার ভয়ে ভাঙা এই নায়ে, আমি মারের সাগর পাড়ি দেব। পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়ব তোরে এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। I'm reading from Tagore's The Gardener, a section of that which I find very relevant in today's times. None lives forever, brother, and nothing lasts for long. Keep that in mind and rejoice. Our life is not the one old burden. Our path is not the one long journey. One sole poet has not to sing one aged song. The flower fades and dies, but he who wears the flower has not to mourn for it forever. Brother, keep that in mind and rejoice. Life droops towards its sunset to be drowned in the golden shadows. Love must be called from its play to drink sorrow and be born to the heaven of tears. Brother, keep that in mind and rejoice. We hasten to gather our flowers, lest they are plundered by the passing winds. It quickens our blood and brightens our eyes to snatch kisses that would vanish if we delayed. Our life is eager, our desires are keen, but time tolls the bell of parting. Brother, keep that in mind and rejoice. There is no time for us to clasp a thing and crush it and fling it away to the dust. The hours trip rapidly away, hiding their dreams in their skirts. Our life is short, it yields but a few days for love. Were it for work and drudgery, it would be endlessly long. Brother, keep that in mind and rejoice. Beauty is sweet to us because she dances to the same fleeting tune with our lives. Knowledge is precious to us because we shall never have time to complete it. All is done and finished in the eternal heaven. But earth's flowers of illusion are kept eternally fresh by death. Brother, keep that in mind and rejoice. In the evening, my little girl heard a call from her companions from below her window. She timidly went down the dark stairs, holding a lamp in her hand, guarding it behind her veil. I was sitting on my terrace in the starlit night of March, when at a sudden cry from my girl, I ran to see her. Her lamp had gone out in the dark spiral of the stairs. I asked, "Child, why do you cry?" She said from below in distress, "Father, I miss myself." When I came back to my terrace in the starlit night of March, I looked in the sky and it seemed to me that a child like my own was walking, guarding her lamps behind her veils. If the light went out, she would suddenly stop and a cry would sound from sky to sky. "Father, I miss myself."
পত্রাবলী ২৬ নম্বর চিঠি। এখনো আমার কাজের ভিড় কিছুই কমেনি। সবাই মনে করে আমি কবি মানুষ। দিন রাত্রি আকাশের দিকে তাকিয়ে মেঘের খেলা দেখি, হাওয়ার গান শুনি, চাঁদের আলোয় ডুব দিই, ফুলের গন্ধে মাতাল হই, পল্লব মর্মরে থরথর করে কাঁপি, ভ্রমর গুঞ্জনে ক্ষুধা তৃষ্ণা ভুলে যাই, ইত্যাদি ইত্যাদি। এ সব হলো হিংসের কথা। তারা জাঁক করে বলতে চায় যে তারা কবিতা লেখে না বটে, কিন্তু সপ্তাহে 7 দিন করে অফিসে যায়, আদালত করে, খবরের কাগজ চালায়, বক্তৃতা দেয়, ব্যবসা করে। তারা এত বড় ভয়ঙ্কর কাজের লোক। অফিসের ছুটি নিয়ে তারা একবার এসে দেখে যাক আমি কাজ করি কিনা। আচ্ছা, তারা খুব কাজ করতে পারে, আমি না হয় মেনে নিব, কিন্তু খুব কাজ না করতে পারে এমন শক্তি কি তাদের আছে? যেই তাদের হাতে কাজ না থাকে অমনি তারা হয় ঘুমোয়, নয় তাস খেলে, নয় মদ খায়, নয় পরের নিন্দে করে। কি করে যে সময় কাটাবে ভেবেই পায় না। আমার সুবিধা এই যে যখন কাজ থাকে তখন রীতিমতো কাজ করি, আবার যখন কাজ না থাকে তখন খুব করে কাজ না করতে পারি। তার কাছে কোথায় লাগে তোমার বাবার কমিটি মিটিং? ৩৭ নম্বর চিঠি। আমার জ্যোতিষ কমিতাটি আকাশ নইলে বিচরণ করতে পারেন না। তাঁরই নামধারী আমি অবকাশ নইলে টিকিতে পারিনি। আমার যদি কোনো আলো থাকে তবে সেই আলো প্রচুর অবকাশের মধ্যেই প্রকাশ পায়। সেই জন্যেই আমি ছুটির দরবার করি, কেননা ছুটিতেই আমার যথার্থ কাজ। তাই লোক সমাগম দেখে আমি আশ্রম ছেড়ে দৌড় দিয়েছি।
যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা। এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুরিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, কেন হিল্লোল কল কল্লোলে দুলিছে, কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীড় কোথা আশ্রয় শাখা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা। এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে, বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর কনিছে বিরলে, সবে দেখা দিল অকুল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলে অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া, নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলে, শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া, বহু দূরে তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু বিছে ছলনা, ওরে ভাষা নাই, বৃথা ব্রশ ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুলে সেজ রচনা, আছে শুধু পাখা, আছে মহানব অঙ্গন, উষদিশা হারা নিবিড় তিমির আঁকা, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা। পাদে মোরে রক্ষা কর, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, গভীরে শুধু বাঞ্ছনা, নিজের মনে না যেন মানি ক্ষয়, বিপদে মোরে রক্ষা কর, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শক্তি যেন রয়, আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনি যেন হয়, নাম রশির সুখের দিনে তোমারি মুখ লইব চিনে, নাম রশির সুখের দিনে তোমারি মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমার যেন না করি সংশয়, বিপদে মোরে রক্ষা কর, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
আরবার ফিরে এলো উৎসবের দিন, বসন্তের অজস্র সম্মান ভরে দিল তরুশাখা কবির প্রাঙ্গণে, নব জন্মদিনের ডালিতে। রুদ্ধ কক্ষে দূরে আছি আমি, এ বৎসরে বৃথা হলো পলাশ বনের নিমন্ত্রণ। মনে করি গান গাই বসন্ত বাহারে, আসন্ন বিরহ স্বপ্ন ঘনাইয়া নেমে আসে মনে। জানি জন্মদিন এক অবিচিত্র দিনে ঠেকিবে এখনি, মিলে যাবে অচিহ্নিত কালের পর্যায়ে। পুষ্পবিথিকার ছায়া এ বিষাদে করে না করুণ, বাজে না স্মৃতির ব্যথা অরণ্যের মর্মরে গুঞ্জনে। নির্মম আনন্দ এই উৎসবের বাজাইবে বাঁশি, বিচ্ছেদের বেদনারে পথ পার্শ্বে ঠেলিয়া ফেলিয়া। ঘন আধারে জ্বলেছে ধ্রুব তারা, মনোরে মোর পাথার হোসনে দিশে হারা। নিবিড় ঘন আধার বিষাদে হয়ে ম্রিয়মাণ, বন্ধ না করিও গান, সফল করে তোলো প্রাণ। টুটিয়া মোহ কারা, মনোরে মোর পাথার হোসনে দিশে হারা। নিবিড় ঘন আধারে রাখিও বল জীবনে, রাখিও চির আশা। শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা। সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, ভরিয়া সদা রেখো বুকে তাহারি সুধা ধারা। মনোরে মোর পাথার হোসনে দিশে হারা। সোনার তরী সমুদ্রের প্রতি কবিতাটির একটি নির্বাচিত অংশ। হে জলধি, বুঝিবে কি তুমি আমার মানব ভাষা? জানো কি তোমার ধরাভূমি পীড়ায় পীড়িত আজি ফিরিতেছে এপাশ ওপাশ। চক্ষে বহে অশ্রুধারা, ঘন ঘন বহে উষ্ণ শ্বাস। নাহি জানে কি যে চায়, নাহি জানে কি সে ঘুচে তৃষা। আপনার মনো মাঝে আপনি সে হারায়েছে দিশা বিকারের মরিচিকা জালে। অতল গম্ভীর তব অন্তর হইতে কহ সান্ত্বনার বাক্য অভিনব, আষাঢ়ের জলদ মন্ত্রের মতো। স্নিগ্ধ মাতৃপানি চিন্তাতপ্ত ভালে তার তালে তালে বারংবার হানি। সর্বাঙ্গে সহস্রবার দিয়া তারে স্নেহময় চুমা। বলো তারে শান্তি শান্তি, বলো তারে ঘুমা
ঘুমা ঘুমা